কাহিনী যেটা হয়েছে, ভিডিওগুলো অ্যাড করতে পারি না, এই জন্য হইতেছে দেখাইতেও পারলাম না মাত্রই আর কি। শি ইজ ডেড নো মোর। প্রাইভেটের লাগে লাইকে মরে যেত। সব সম্ভব, সব কিছু বাঙালির কাছে সব সম্ভব। ও রেস চলতেছে। আমি ভুল ক্রমে তাদের রাস্তায় এসে পড়ছি, তারা কোনোদিনই আমার রাস্তায় আসে নাই। হ্যাঁ, আমরা তার রাস্তায় চলে এসেছি। আই এম সরি ব্রো, হোয়াটসঅ্যাপ ব্রো, হোয়াটসঅ্যাপ। তো আজকে যাইতেছি, কালকে তো গেছি হইতেছে পায়রা সেতুর নিচে, আজকে যাবো আরো দূরে। পায়রা সেতুর নিচে বলতে সেতুটা একদম পারফেক্টলি দেখা যায়। আর এটা তো হচ্ছে বাঙ্গা সম্ভবত। ভালো আছো? একদম আরে কইতাছে বাঙ্গা রাস্তা, আর এটার নামই হইতেছে বাঙ্গা। বাঙ্গার কারণে এই রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারবেন না বাঙ্গা। এসব রাস্তায় অফরোডিং করতে বেশি মজা লাগে। হ্যাঁ, অফরোডিং এর রাস্তা যদিও, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার একটা হন্ডা আছে অফিসিয়াল, তো ওইটা যদি এই রাস্তায় আনতে পারতাম তাহলে এটা আরো বেশি বেটার হইতো। হ্যাঁ, আর ক্যামেরা, ও মা, মনে হচ্ছে যুদ্ধ করি না। আমি যুদ্ধ করি না, আমি তো বাইক চালাইতে নামছি নাকি, অবভিয়াসলি। এটা সুন্দর। তো এখন যাইতেছি বাঙ্গা তো চলে এসেছি, রাস্তা যাইতো বাঙ্গার নামও বাঙ্গা। এই তো মিলে জিলে ভালো, এই জায়গা দিয়ে ভিউটা ভালো পাওয়া যাইবে, দেখা যাইবে সেতুটা। অবশ্য টানা পায়রা সেতুর ভিডিওই করতেছি 2 দিন ধরে। কালকে করলাম, আজকেও করবো পায়রার ভিডিও দিয়ে জীবনটা শেষ। যদি এগুলো প্র্যাকটিসের ভিডিও আপলোড করতেছি, জাস্ট ক্যামেরার সামনে আওয়ার আগে যতটুকু সম্ভব নিজের একটু কি বলে এটারে জ্বালাই করে না মতো ব্যাপার। প্র্যাকটিসের কোনো শেষ নেই, জীবন মানেই প্র্যাকটিস, জীবন থেকে নেওয়া। হ্যাঁ, এদিকে যাবো না, আমি হইতেছে যাবো এদিকে। এটা হইতেছে একটা শিপ, এটা কি আনছে জানি না আমি। হ্যাঁ, তো এই তো ব্যাপারটা। ও কাদা, ও কই যান, আমি সোজা যান। ভাল লাগে চালাইতে প্লেস। তো আমার ভিডিওগুলো হইতেছে আনকাট, আর ল্যাঙ্গুয়েজ হইতেছে বরিশালের। সব মিলিয়ে জিলিয়া পুরো একটা বিরক্তকর অবস্থা। ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা হইতেছে আমি চাইছি অনেক শুদ্ধ করার জন্য, কিন্তু পারি নাই। পল্টন দেখি, ওয়াও, বসে দিয়ে মাছ ধরে, দেখছো ব্যাপারটা কি করা। যদিও মাছের যদি কাম না থাকে তাইলে এই মাছ এই জায়গায় আইতে পারে। হ্যাঁ, অ্যাটলিস্ট এইটা তো ভালো করেই বুঝি যে মাছের কোনো কাজ না থাকলে ওই বসিতে উঠবে, এছাড়া আমি দেখি না। যদিও ক্যামেরায় বোঝা যাইতেছে না, ওই জায়গায় আর কি বসি দিয়ে মাছ ধরতেছে। পিউ, আরে পাই, এই জন্যই তো বলি কেন মানুষ এই জায়গায় আসে প্রতিদিন। সব দিকেই ভালো, মিলে যাই, প্রেম করার লেগে ভালো। আর এদিকে সব জায়গায় প্রেম করে, প্রেম একটা কমন জিনিস। হ্যাঁ, ও এমনভাবে তাকাই রয়েছে, আমি এটা হচ্ছে একটা এলিয়েনের বংশধর, আর এটা হচ্ছে ক্যাম্পাসের প্রপান। ক্যাম্পাস দাঁড়িয়ে আছে। ভিডিও কেমন হয়েছে এটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানে, এছাড়া কেউই জানে না। সাপড়ি রাইটারের মতো না।
বিষয়টা সেই কথা কইবার আগে আমি বন্ধ করে দিই। এ কই না, আমি যারা ভাবছি ও না, ওইটাছে আর একজন। আর এটা না, ভাবছিলাম আমার একটা ফ্রেন্ড, যারা দেখানো উচিত না। তো অফরোডিং করতেছি নদীর পার দিয়ে, ভালোই লাগতেছে। এই ভিউ আমি মনে হয় না কেউ দেখাইতে পারবে আপনাদেরকে, আমি ছাড়া অন্তত পক্ষে। সূর্য তো মেঘের জন্য ঢেকে গিয়েছে, যার জন্য লাইট নেই। আর লাইট নেই এই জন্য হইতেছে না না না, লাইট তো একদমই নেই। ধরতে পারবো, ধরতে পারবো না। এই তো মিলিয়ে দিলেই ভালো। আর একটা শট নিতে চাইতেছি, ওদিক দিয়ে নিব দিন আবার অ্যাগেন ট্রাই। একটা শট তো নিলাম, আর একটা শট নিব। ও তো বাইক আস্তে চালাইলেও ভালো লাগে, জোরে চালাইলেও ভালো লাগে। আর কি গোপ্রোর ক্যামেরা দিয়ে আপনি যে ভিডিও করবেন অলওয়েজ ভালোই লাগবে, খারাপের কিছু দেখতেছি না এই জায়গায়। হ্যাঁ, অলওয়েজ ভালো, সব কিছুই ভালো লাগে, খারাপের কিছু নেই। এই তো সবাই তাকাই রয়েছে, ভালো লাগতেছে, নিজের একটু অন্যরকম লাগতেছে। এতদিন কেউ আর কি ফিরেও দেখে না আমার একটা অবস্থা, এটা কি লাগাইলাম, কি যন্ত্র লাগাইলাম রে ভাই, সবাই তাকাইতে মানে তাকাই দেখার কি আছে, আমি তো বুঝলাম না কিছু। হ্যাঁ, ও ইয়ো, ও লা লা লা, বাইসে গেছে এই পর্যন্ত। এখন আরো একটা ভিডিও নিব আমি ওই মাথা দিয়ে, দেখতে হইবে কেমন হয়েছে, মিলিয়ে দিলে ভালো। এটা এসএফ ইয়ো, সবাই বলতেছে কে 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 কে, এটা কেডা, আদৌ কি কেউ চিনি, কিন্তু চিনি না আমি। ভালোই তো ভিডিও কল, এই বাইরে চিনি, এই ক্যামেরা দিয়ে ছবি টবি তোলে, কিন্তু এই ভাই আমার চিনে না। যেদিন চিনবে দিন আমি ওনার চিনবো না, ভুলে যাম, বুঝছো? ও